হাই ফ্রেন্ডস, আমি নীলোৎপল ব্লগসে আবার সবাইকে স্বাগত। আজকে আমরা একটু এই সন্ধ্যাবেলা বেরালাম একটা মিনি ব্লগ করতে। তো আমরা কোথায় এসেছি সেটা আপনারা বুঝতেই পেরেছেন। ইন্ডিয়ার সেকেন্ড এয়ারক্রাফট মিউজিয়াম বিশাখাপত্তনমের পরে। তো মেনলি এটা বানিয়েছে হচ্ছে KMDA এবং আমাদের হিটকো জয়েন্ট অ্যাডভেঞ্চারে। এটা 2.1 একর জমির উপর প্রায় 10 কোটি টাকা খরচা করে 8ই জুন 2022 আমাদের চিফ মিনিস্টার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এটা ইনগরেট করে। এটা আসে হচ্ছে আমাদের তামিলনাড়ু থেকে। তামিলনাড়ু যে ইন্ডিয়ান নেভি শিপ আছে সেখান থেকে আসে মেনলি এটা। তা এটার সিস্টেম হচ্ছে এটা মেনলি অ্যান্টি সাবমেরিন ওয়্যার সিস্টেম এটা। তা এটা আমাদের নিউটনের ডিজে ব্লকে এটা রয়েছে আমাদের এয়ারক্রাফট মিউজিয়ামটা। তা এটা সোমবার এক্সক্লুসিভ পুরো বন্ধ থাকে, আর বাদবাকি মঙ্গলবার থেকে হচ্ছে শুক্রবার দুপুর 2টা থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে, আর উইকেন্ডসগুলোতে 12টা থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে। এন্ট্রি ফি লাগে 30 টাকা। তা স্টুডেন্টদের জন্য এন্ট্রি ফ্রি আছে এখানে, আই কার্ড লাগলেই স্টুডেন্টদের ফ্রি হয়ে যাবে এন্ট্রিটা। তা এটা ইন্ডিয়ান নেভির একটা বড় অস্ত্র ছিল, যেটা 2017 সালে রিটায়ার করেছে। 1988 সাল থেকে যে যাত্রা শুরু করে দীর্ঘ 29 বছর 30,000 ঘন্টা টানা অ্যাক্সিডেন্ট ফ্রিভাবে সার্ভিস দিয়ে গেছে। এবং ইন্ডিয়ান নেভিতে প্রথমে এটা এসেছিল 29শে মার্চ 1988 সালে INS হানসা গোয়াতে। তারপর সেটা শিফট হয় তামিলনাড়ুর রাজালিতে 1992 সালে। এটা ইন্ডিয়ান নেভিতে 3টে খুব বড়োভাবে কাজ করেছে। একটা হচ্ছে অপারেশন ক্যাকটাস, যেটা 1988 সালে হয়েছিল, আর কার্গিলের সময় এটা অপারেশন বিজয় 1999-98, আর অপারেশন পরাক্রম এটা হয়েছিল 2002 সালে। এটার যে অরিজিনাল নেম সেটা হচ্ছে টুফ্লো TU-142। এটা ইন্ডিয়ান নেভিতে এদের ডাকনাম ছিল অ্যালবাট্রস। অ্যাকচুয়ালি অ্যালবাট্রস কথার অর্থ হচ্ছে অ্যালবাট্রস প্রজাতি বলে একটা পাখি আছে। এটা অ্যাকচুয়ালি সি ওয়ার্ড, কিন্তু ইন্ডিয়ান নেভির এটা। তা অ্যালবাট্রস পাখিটা অনেক বড় প্রজাতি এবং তাদের ডানাগুলো অনেক বড়। তারা সব কিছু জলে করতো, কিন্তু ডিমটা পাততে ডানাতে আসতো তারা। তা ওখান থেকেই অ্যালবাট্রস নামটা এসছে এবং ন্যাটো একে ডাকে বিয়ার বলে। তা এর লম্বা হচ্ছে টোটাল 53 মিটার আর চওড়া হচ্ছে 50 মিটার। আর এই যে বড় গোল সাদা যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলে হচ্ছে রেয়াডম। আর এই যে কালো কালো এই ছোটো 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 ফাঁকাগুলো দেখতে পাচ্ছেন এটাকে ফ্লিয়ারিং বম্বিং বলে। এখান থেকে আমাদের মেনলি মিসাইলগুলো এগুলো বেরোয়, সোনার বায়ুটা। আর এই পার্টটা থেকে ক্যামেরা বেরোয়, এই যে পার্টটা রয়েছে এই পার্টটা থেকে কিন্তু ক্যামেরা বেরোয়, মানে এরিয়াল ভিউ নেয়। এখানে কিন্তু 3টে পার্ট হচ্ছে ডুপ্লিকেট, আর বাদ বাকি সবই কিন্তু অরিজিনাল। এন্ট্রি পয়েন্টটা, এক্সিট পয়েন্টটা, আর হচ্ছে যে এসিটা চলছে, এবং যে ফ্লোরটা রয়েছে, যে এই ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এই ফ্লোর এই 3টে পার্টই কিন্তু ডুপ্লিকেট, আর বাদ বাকি কিন্তু পুরোটাই কিন্তু অরিজিনাল। এই জায়গাটা কিন্তু রাতের বেলায় বেশি ভালো লাগে, দেন দিনের থেকে দিনে প্রচুর গরম পাবেন। গরমকালে রাতে যে লাইটগুলো জ্বলে এই জায়গাটার সৌন্দর্য কিন্তু আরও বাড়িয়ে দেয়, এবং বাচ্চারা এলে কিন্তু খুব মজা পাবে। ভেতরে ভিডিওগ্রাফি করা, ফটোগ্রাফি করা অ্যালাউ নয়, এবং সবসময় লোক থাকে, কোনো অসুবিধা নেই। আপনারা সব কিছু বুঝতে পারবেন ভিতরে কী পার্টস রয়েছে। আর এই যে প্রথম এই দেখতে পাচ্ছেন এরা কিন্তু ফ্লাইট নেভিগেটার, এরা কিন্তু পাইলট না। পাইলটের পার্টটা কিন্তু একটু পেছনে, এটাকে ফ্লাইট নেভিগেটার বলে। মেনলি নেভিগেট করে। এটা হচ্ছে
সেই এক্সিট গেটটা। উইংটা কত বড়, এখানে দুটো প্রপেলার, ওদিকে দুটো প্রপেলার আছে এবং প্রত্যেক কটা প্রপেলারে 8টা করে উইংস আছে। কিন্তু এই যে বন্দুকের নল দুটো দেখতে পাচ্ছেন, এই নল দুটো দিয়ে মিনিটে 1200 রাউন্ড কিন্তু গুলি বেরোয়। গুলিগুলো সাইজ হচ্ছে 8 ইঞ্চি করে। একটা বাচ্চাদের অ্যামিউজমেন্ট পার্ক আছে এবং এক্সক্লুসিভ ফর বাচ্চাদের। এই ছোটো একটা খেলনার মতন এখানে একটা এরোপ্লেন করা আছে, ওদিকে দোলনাগুলো করা আছে, সব রয়েছে। বাচ্চারা আছে কিন্তু খুব ভালো মজা পাবে। তা এই এয়ারক্রাফটটা দেখে যদি আপনাদের খিদে পেয়ে যায়, এর বাইরে ঠিক ঢোকার মুখে যেটা আপনারা দেখছেন দাওয়াত বলে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে খাওয়া দাওয়া করতে পারেন। এবং যেটা এই ভিতরে কিন্তু কোনো ওয়াশরুম নেই। তা যদি আপনাদের ওয়াশরুমের দরকার পড়ে তাহলে কিন্তু যেটা করবেন আপনারা, কারণ যদি একবারের গেট থেকে বেরিয়ে যান তাহলে কিন্তু আর হবে না, কারণ ওয়াশরুমটা বাইরে। আপনাকে যেটা করতে হবে, এন্ট্রি গেটে গিয়ে আপনাকে বলতে হবে যে ওয়াশরুমে যাবেন, তার ওরা একটা কুপন দিয়ে দেবে। কুপন দেওয়ার পর তারপরে ওরা বলে দেবে ওয়াশরুমটা কোন দিকে। ওয়াশরুমটা ডান দিকে বেরিয়ে বাইরের দিকে রয়েছে। তারপরে সেই কুপনটার এগেনস্টে আপনি যেতে পারবেন, তারপরে কিন্তু আবার কুপনটা ফেরত দিয়ে দিলে আপনি ঢুকতে পারবেন। নাহলে কিন্তু একবার যদি বেরিয়েই যান কুপন না নিয়ে, তাহলে কিন্তু আর ঢুকতে পারবেন না সেকেন্ড টাইম। এটা কিন্তু আপনাদের মাথায় রাখা দরকার। এই এয়ারক্রাফটের ঠিক কোনার দিকে, এই এয়ারক্রাফটটা এই কোনার দিকে ছোট্ট একটা কফি শপ আছে। এখানে আপনি পিস চপ, ভেজ চপ, স্যান্ডউইচ সব পেয়ে যাবেন। কফি শপ, আমরা কফি খেলাম 3টে, 120 টাকা। ঠিক আছে, কফির কোয়ালিটি মোটামুটি ঠিকই আছে। নাম হচ্ছে ক্যাফে একান্তে। মাম্মাম কফি খাচ্ছে, এদিকে কণিকাও খাচ্ছে কফি। আমারও খাওয়া হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের কণিকা? খুব সুন্দর জায়গাটা, হ্যাঁ নিরিবিলি, নির্জন। না, সেটা এখন নির্জন বলে, আজকে উইকডেজ বলে নির্জন। বাট এমনিতে খুব সুন্দর, হ্যাঁ একদম অন্যরকম একটা। হ্যাঁ, আর বিশেষ করে বাচ্চাদের খুব ভালো লাগবে। বাচ্চাদের খুব ভালো লাগবে জিনিসটা। আর ভিতরটা খুব সুন্দর। হ্যাঁ, ভিতরে তো ভিডিওগ্রাফি করতে দেয় না, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে দেয় না। না, জায়গাটা বেশ ভালো। জায়গাটা কিন্তু দিনের বেলা থেকে রাতের বেলা বেশি ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি তাই, কারণ দিনের বেলা টাইম স্পেন্ড করার জন্য একটা হ্যাঁ সুন্দর। তাহলে আজকে আমাদের এই ছোট্ট মিনি ব্লগটা কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানান আপনারা। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। একদম। জয় মহারাষ্ট্র সিরিজের অলরেডি লোনাভালা 2টো এপিসোড, ট্রেন জার্নির ব্লগ এবং মহাবলেশ্বরের প্রথম পার্ট অলরেডি আপলোড হয়ে গেছে। সেকেন্ড পার্টটা খুব শীঘ্রই দিয়ে দেবো। তা আপনাদের সেই জয় মহারাষ্ট্র সিরিজের পার্টগুলো কীরকম লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের সাপোর্ট খুব দরকার। আপনারা প্রচুর ভিডিও দেখছেন, কিন্তু দেখার সাথে সাথে এই জিনিসটা হচ্ছে, প্লিজ এটা অন্তত করবেন না, সেই অনুরোধটা রইল। তা ভিডিও দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে দেবেন যদি খুব ভালো লেগে থাকে, এবং ভালো লাগলে অন্তত লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটাকে ক্লিক করে দেবেন।